দেখুন বন্ধুরা, আজকে তৈরি হবে চিকেন পাকোড়া এবং এই চিকেন পাকোড়ার সাথে আমি কিছু ভেজ অ্যাড করব, ঠিক আছে। তো আজকে চিকেন পাকোড়া করতে আমি এখানে 150 গ্রাম বেসন নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ কুচি করেছি, অল্প পরিমাণে কবি নিয়েছি, এখানে মুরগির মাংস নিয়েছি, ভাজা করে নিয়েছি আর কি, ধনিয়া পাতা নিয়েছি, এখানে একটা গোটা গাজরকে কুচি কুচি করে নিয়েছি, আর এখানে 3-4টি লঙ্কাকে এরকমভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এবারে একটা গামলার মধ্যে আমি পেঁয়াজটাকে প্রথমে অ্যাড করব। পেঁয়াজটাকে তুলে দিলাম আর কি, দেখুন পেঁয়াজটাকে দিলাম, সেখানেতে সবগুলোই দিয়ে দেবো, কবি পেঁয়াজ সমস্ত কিছুই এর মধ্যে দিয়ে দেবো গামলাটার মধ্যে। বেসনটা শুধু লাস্টে দেবো আর মুরগির মাংসটা আরও লাস্টে দেবো, সব আমি মিক্সচার করে আগে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা সমেত দিয়ে দিলাম। দেখছেন সব দিয়ে দিয়েছি এবং এটার মধ্যে আমি লবণ দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি এখানে 1 টেবিল চামচ লবণ ব্যবহার করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো যেমন খান তেমন ইউজ করবেন। আমি 1 টেবিল চামচ দিয়েছি, মনে হচ্ছে যেন একটু কম হবে, তো তার জন্য আমি আর সামান্য পরিমাণে দিলাম, 1 টেবিল চামচ হলো। এবং আমি একটুটা সোডা ইউজ করবো, এতে সোডা ইউজ করে বললাম এই চামচের আমি খাবার সোডা এই হাফ চামচ ইউজ করছি। দেখুন পুরোটা ভর্তি নেই, খালি আছে, দেখতে পাচ্ছেন, এতটা ইউজ করলাম। এবং ভালো করে এটাকে মাখিয়ে দেবো হাতের সাহায্যে, কোনো চামচের সাহায্যে নয়, একদম হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে মিক্সচার করে নিচ্ছি এবং পেঁয়াজগুলোকে পুরো একদম ছাড়িয়ে নেবো, এরকম একটা একটা করে ছাড়িয়ে নেবো পেঁয়াজগুলোকে। কবিগুলোকেও ছাড়িয়ে নেবো একদম একটা একটা করে। দেখছেন আমি কোনো জল এখনো পর্যন্ত ইউজ করিনি, বা জল ইউজ করতে হবেও না। আপনারা যদি একদম শক্ত করে ফেলেন তাহলে একটু লাগবে হয়তো। দেখুন পুরো একদম একটা একটা করে নিয়েছি, একদম বুঝতে পারছেন। এবার আমি এখানে বেসন ঢেলে দেবো, ঢেলে দেবো বলতে অল্প অল্প করে বেসন মাখাতে থাকবো পরিমাণ মতো। যখন এটা জল না ইউজ করে একটু শক্ত শক্ত মতো হয়ে যাবে আর কি, ডো করা যাবে আর কি, তখন পর্যন্ত আমি এটাকে মাখাতে থাকবো। দেখুন এতে অল্প পরিমাণে আরেকটু দিতে হবে, তবে এটা ভালো করে মাখানো যাবে। আমার হাতটা দেখতে পাচ্ছেন জড়িয়ে আসছে একদম, যার জন্য আমি একটু অল্প পরিমাণে এখানেতে জল ইউজ করব, হাতেতে আমি করব। এই দেখুন শুধু হাতটা আমি ভেজালাম। দেখছেন খুব শক্ত লাগছে, আর একবার হাতটা ভিজিয়ে নেব। আসলে এই পাকোড়াটা করতে গেলে এই ডোটা মাখানো হচ্ছে আসল কাজ। দেখছেন এটা পুরোটা একদম মাখিয়ে নিয়েছি। এটাকে আপনারা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, আমিও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট যেহেতু হয়ে গেছে, আমি এগুলোকে ছোটো ছোটো একটা লাড্ডু করে নেব, ঠিক আছে। আমার হাতটা জড়িয়ে যাচ্ছে, একটু বেসন দিয়ে হাতের মধ্যে, ঠিক আছে। এরকম ছোটো ছোটো একটা ডো করে নেব, দেখতে পাচ্ছেন।
এর মাঝখানে একটা মুরগির মাংস দিয়ে দেবো, দিলাম, দিয়ে এটাকে মুড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে ডোটা হয়েছে, বল হয়েছে। এই দেখুন আমি রেখে দিচ্ছি এখন বলটাকে। দেখছেন, এই রেখে দিলাম। দেখুন এইভাবে সমস্ত লাড্ডুগুলো পাকিয়ে নিয়েছি, আপনারাও পাকিয়ে নেবেন। মাঝখানে একটা করে দিয়েছি, চিকেন দিয়েছি, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন সেটা খুব ভালো করেই। এবারে তেল গরম হলে তাতে একটা একটা করে ছেড়ে দেওয়া হবে। দেখুন কড়াই তেল দেওয়া হচ্ছে, তবে খুব ডোবা তেল হলে হবে না এবং তেলটা খুব গরম হলেও হবে না, হালকা গরমেতে হালকা হালকা লাল লাল করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা হালকা গরম হয়েছে এবং সেখানে একটা একটা করে লাড্ডু ছেড়ে দেওয়া হবে আস্তে আস্তে। খুব বেশি গরমে দিলে কিন্তু হবে না, তাহলে লালচে হয়ে যাবে। ভেতরটা সিদ্ধ করার জন্য হালকা হালকা গরমে দিতে হবে এবং খুব বেশি পরিমাণে দিলেও হবে না। 4 থেকে 5টা, ব্যাস, দেখেছেন 5টা, আর দিলে হবে। এখানে তো 7টা দেওয়া হয়ে গেছে, আপনারা দেখুন তেলটাও হালকা পরিমাণে গরম হয়েছে। তেলটা গরম, এবারে এগুলোকে আস্তে আস্তে উল্টে দেওয়া হবে। দেখছেন ব্রাউন কালার এসেছে এই দিকে, একটা করে। বেশি করে দিলে উল্টাতে খুব অসুবিধা হয়, সেজন্য কম করে দেওয়াই ভালো। দেখুন বন্ধুরা, এরকম কালারফুল হবে। ব্রাউন কালার মতো হয়ে এসেছে, এবার একটা একটা করে তুলে নেওয়া হবে। দেখুন আবার দেওয়া হয়ে গেছে সবগুলো একসাথে। এগুলো লাল লাল হয়েছে, লাল লাল হয়ে এসেছে, ব্রাউন কালার মতো দেখতে পাচ্ছেন। দেখুন এগুলো হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা।
এভাবে সবগুলো তুলে নিচ্ছে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে চিকেন পকোড়া, দেখতে পাচ্ছেন। আপনারাও চট জলদি বানিয়ে ফেলুন এবং টেস্ট করে আমাকে কমেন্ট বক্সে জানান। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেষের বেল আইকনটাকে ক্লিক করুন, একটা করে লাইক দিন এবং অনেক অনেক করে শেয়ার করুন।